আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমন্ত্রণ। আজকের এই সেশনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আমরা আজকে এই সেশনটি নিয়ে এসেছি। আমাদের যে প্লাম্বিং সিস্টেমের পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা আছে, সেই ব্যবস্থায় আমরা যে ধরনের ফিটিংস এবং পাইপ ব্যবহার করি, সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু খুব ভালো মানের হতে হয়। যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু এই ফিটিংসগুলো বা পাইপগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু পানিটা সঠিকভাবে নিষ্কাশন হতে পারে না। এখানে একটা ওয়েস্ট ওয়াটার লাইন সিঙ্ক থেকে পানি নিষ্কাশন করা হয়। এখানে যেই ফিটিংসটা আছে এটা একদম জং পড়ে নষ্ট হয়ে গেছে এবং এখানে যে পাইপটা আছে এই পাইপটাও ভেঙে গেছে। এখন এইখানে যেই সরবরাহ পানিটা ব্যবহার করা হয় নিষ্কাশনের জন্য, এই অংশটা নষ্ট হয়ে যাওয়ার কারণে অন্য মানে 5 তলার ফ্লোরে এই লাইনটা আছে, 4 তলার ফ্লোরে পানিটা যাচ্ছে। এর ফলে কিন্তু কিচেনে 4 তলার কিচেনে পানিটা যাচ্ছে। এর ফলে কিন্তু খুব বড় রকমের একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তার জন্য আমাদেরকে প্লাম্বিং সিস্টেমে এইসব লাইনের যে ম্যাটেরিয়ালস এবং পাইপগুলো আছে সেগুলি অবশ্যই খুব ভালো মানের ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু খুব একটা সমস্যার সৃষ্টি হয় এবং টাকা, সময়ের, অর্থ ব্যয় হয়। তো এই কাজটি করার জন্য এখানে মূলত হ্যাক্সো ফ্রেম এবং এখানে পিভিসি, ইউপিভিসি পাইপ ব্যবহার করা হচ্ছে এবং এখানে ট্রাপ এবং ক্রস দিয়ে লাইনটাকে সংশোধন করা হচ্ছে। এখানে দেখেন কত রিস্ক, একটা কাজের কত ঝামেলা হয়ে যাচ্ছে একটা কাজ করতে যেয়ে। এখানে সেফটির জন্য রশি ব্যবহার করা হয়েছে এবং কত রিস্কভাবে এখানে কাজগুলি করা হচ্ছে। তো এই যে বাহিরের দেয়ালে ড্রেনেজ সিস্টেমটাকে, এই ফিটিংসগুলো এবং পাইপটাকে পুনরায় রিপ্লেস করে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করা হচ্ছে। তাহলে দেখেন শুধুমাত্র ভালো মানের ম্যাটেরিয়ালস ব্যবহার না করার ফলে কত রিস্কভাবে কাজটা করতে হচ্ছে এবং এখানে একটা অর্থ ব্যয় হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমেই এই ধরনের ম্যাটেরিয়ালসগুলো যেন আমরা ভালো ব্যবহার করি সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে মূলত পিভিসি, ইউপিভিসি পাইপ ব্যবহার করা হচ্ছে এবং এখানে টুলস হিসেবে এখানে হ্যাক্সো ব্যবহার করা হচ্ছে এবং ওইখানে যেহেতু আরও আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে যে স্থানটাতে কাজ করা হচ্ছে সেখানে ওয়ালটাকে ভাঙতে হয়েছে, সেখানে হ্যামার এবং চিজেল ব্যবহার করা হয়েছে। তো এই বিষয়গুলি কিন্তু খুবই লক্ষণীয় বিষয়, কারণ আমাদের যখন প্রথমেই আমরা লাইন স্থাপন করব তখনই আমাদেরকে সঠিকভাবে কানেকশনগুলি ভালোভাবে করতে হবে এবং ম্যাটেরিয়ালসগুলো ভালোভাবে নিতে হবে। আমরা এই নিচে, এই সিঙ্কের নিচে যে হোলটা আছে এই হোলটার এখানে একটা ট্রাপ দেওয়া হচ্ছে এবং এখানে একটা টি মাধ্যমে কানেকশনটা বের করে দেওয়া হচ্ছে। তো এইখানে এই কাজটা কত মানে কষ্টকর বা রিপ্লেস করাটা একটা কষ্টকর কাজ এবং একটা খরচের বিষয়। তার জন্য প্রথমেই আমাদেরকে এই কাজগুলি করার সময় অবশ্যই ম্যাটেরিয়ালসের দিকে লক্ষ্য রাখতে হবে।